ছবি দেখতে পাচ্ছি। এই ছবি দেখেই এখন আমাদের ডেসক্রিপশন এবং ফিলিংস লিখতে হবে। তো আমরা ছবিটিতে দেখতে পাচ্ছি বৃষ্টি পড়ছে এবং অনেকগুলো ছাতা মাথায় অনেকগুলো মানুষ যাচ্ছে। সামনে কিছু বিল্ডিং রয়েছে। তো দেখে মনে হচ্ছে এটি একটি শহর। এখানে ৭ তলা, ৮ তলা, ১০ তলা বিল্ডিং এর মতো দেখা যাচ্ছে। পাশে গাছগাছালি আছে। বৃষ্টির দিন। তো বৃষ্টির দিন সম্পর্কে এখানে ইয়োর ডেসক্রিপশন তুমি এখানে ইয়োর ডেসক্রিপশন বা মাই ডেসক্রিপশন লিখতে পারো। ঠিক একইভাবে এখানেও মাই ফিলিংস লেখা যেতে পারে। তো আমরা একটু পড়ি। The illustration shows a rainy day scene, probably in a city where students and other professionals are mostly heading to their work or school. আমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে, যেহেতু এটা কম্পিটেন্সি 5 অর্থাৎ লিটারেরি এস্থেটিক্স এর উপরে, সুতরাং ল্যাঙ্গুয়েজে কিছু ডিফিকাল্টি আসবে বা একটু কঠিন শব্দ ব্যবহার করা হবে, যার মাধ্যমে ভিজুয়ালি অ্যাট্রাকটিভ